দেখুন মিলকে হাত দিয়ে দরজাটা খুলছে, দেখুন দেখুন দরজাটা খুললো, দেখুন কিভাবে কামড়াচ্ছে জাগ্গুকে বেটা। চট কাটতে গিয়ে যদি আমি পুরো কানটাই উড়িয়ে দিই। তো শুরু করে। নমস্কার বন্ধুরা, আমি সোমরাজা। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, এখন বাজে সকাল 10:30। আজকের ব্লগটা আমরা এখন দিয়ে শুরু করছি। আজ ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, 10টার সময় উঠেছি। আর পুচকেরা বাইরে কি করছে দেখি। আচ্ছা, জাগ্গু আর লাড্ডু দুজনেই ছাড়া আছে, লাড্ডু ছাড়া থাকে। আর এরা দুজন এখন বাইরে খেলছে। এরা দুজন হচ্ছে বেস্ট ফ্রেন্ড। আর সাথে আছে এখানে মিল্কি। হ্যাঁ, কালকে মিল্কি প্রায় রাত্রের দিকে না 5 থেকে 6 বার পটি করেছে, নরম নরম। এখন ঠিক আছে, ওকে অনেক ওষুধপত্র দেওয়া হয়েছে। জানি না ওর কী সমস্যা হয়েছিল পেটে, এখন আগের থেকে অনেক বেটার। এই চল বাইরে, এই না ঘরে না, মেয়েকে শাসাবি, চল। আর লাড্ডু কোথায়? লাড্ডু, দেখুন লাড্ডু বলে ডাকলে আসে বেটা। আয় বাইরে থাক, ওই ঘরে যাবি না, কি সব মুখে দিয়ে দিবি। লাড্ডু আয় বাইরে, লাড্ডু আয়, লাড্ডু। হ্যাঁ, তোমরা বাইরে খেলো, বাইরে আয়। লাড্ডু আবার ঢোকে, তো খেলা পেয়ে গেছে। দেখুন ওখানে গিয়ে মারামারি আরম্ভ করে দিয়েছে। লাড্ডু আয়, লাড্ডু আয়, বাইরে বাইরে। হ্যাঁ, তোরা বাইরে মারামারি কর, দাপাদাপি কর, যা ইচ্ছে কর, চোখের সামনে থাকবি মায়ের। আর আমাদের এখানে টফি আছে। কি করছো টফি? ও আর কি করবে, ও সবসময় শুয়ে থাকে। কেউ আসছে নাকি দেখে, এরা কি করছে দেখে, ও নজর রাখে সবার ওপর। টফি ভালো মেয়ে। দেখুন মিলকে হাত দিয়ে দরজাটা খুলছে, দেখুন দেখুন দরজাটা খুললো, দেখুন দেখুন। আমি বন্ধ করছি, আবার দেখুন খুলবে। দেখলেন খুললো, দেখলেন হাতটা মেরে আবার বন্ধ করছে, আবার খুলবে। দেখুন দেখুন খুলছে। আর এখানে তো এদের যুদ্ধ লেগেই চলেছে। এদের যুদ্ধ এখন বন্ধ হওয়ার নয়। লাড্ডুর সাথে জাগ্গুর যুদ্ধ। কে জিতছে? কে জিতছে বল, কে জিতছে? খেল, যুদ্ধ কর। দেখলেন হাত দিয়ে মেরে খুললো কিভাবে। বেটা ট্যালেন্টেড বউ, একমাত্র ওই এইভাবে দরজা খুলতে পারে, আর কেউ পারে না। আর এখানে আছে আমাদের সাফি। সাফি কি করছিস বাবা? সাফি কোথায় শুয়েছে দেখুন, ওই দেখুন কোথায় গিয়ে শুয়েছে, দেখেছেন? ওর পাটা এর আগের দিনের ব্লগে দেখিয়েছিল, ওর পায়ে প্রবলেম হচ্ছিল, এখন একটু ঠিক আছে ওষুধপত্র দেওয়ার পর। এক কোনায় গিয়ে এইভাবে ঘুমায়। ঘুমা মিলকে, ওকে বকবি না, একদম বকবি না। কিভাবে কামড়াচ্ছে জাগ্গুকে বেটা। বেটা দেখতে ছোট হলে কি হবে, ছোট মোটেই না, দুটোই আছে দুষ্টু। একবার এ ওর গায়ে ওঠে, একবার ও ওর গায়ে ওঠে, দুটোই দুষ্টু। দেখুন জাগ্গু ছেড়ে দিলে আবার ও গিয়ে উস্কায় যে চল মারামারি করি, চল মারামারি করি। মা ওখানে কাজ করছে। তো আজকের ব্লগটা অনেক লেটে শুরু করলাম। এখন যাব কসরত করে আসবো, দেন ভাবছি আজকে একটুখানি ড্রয়িং করতে বাইরে বেরোবো। আর দেখি কি করা যায়। টাটা। I don't ever slow up, no I don't take shit, I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit, I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate, every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who back. বন্ধুরা, এই প্রথম জাগ্গু আর আমি একসাথে খাচ্ছি। আমি খাচ্ছি ওটস। আজকে আমি খাচ্ছি না, কারণ আজকে শুক্রবার, আমাদের বাড়িতে পুজো হয় ঠাকুরের, নিরামিষ। আমরা কিছু খাই না, বাট এদের জন্য চিকেন করতে হয় আর কি। এখন অনেক লেটে খাচ্ছি আমরা। আমি একটু পরে চান করে আবার আঁকতে বেরোবো। আর জাগ্গু এখানে দুপুরে লাঞ্চ করছে, চিকেন রাইস। অন্য দিন আমি খাবার সময় ও আমার কাছে চলে আসতো, কারণ ডিমের গন্ধ পেতো। আজকে আসছে না, দেখুন নিজের মতো চুপ করে আছে। নাও এটাই খাও, এটা তোমার থালা। ওর থালাটা দেখেছেন, ওর মতনই ছোটো, ওর ভাতটাও ওর মতনই, কম কম খাও। আচ্ছা দেখুন আমার পুচু শোনা। তো বন্ধুরা, এখন আমি বেরোচ্ছি একটু ড্রয়িং করতে। দেখি যদি কাউকে পাই স্ট্রেঞ্জার আর্টের জন্য। তো এইমাত্র আমি একজনের সাথে ড্রয়িং ভিডিও করে এলাম। এত তাড়াতাড়ি মানে লোক খুঁজে পাচ্ছিলাম না, দেন সূর্য ডুবে গেছিলো, তো একজনের সাথেই করতে পেরেছি। একটা বাগান বাড়িতে গেছিলাম, যেখানে অনেক লোক বসে থাকে মাঝে মধ্যে, কন্যাগড়ের বাগান বাড়ি, অবনীন্দ্রনাথ ঠাকুরের। তো এইখানে একটা পার্সেল এসছে সকালবেলা, এটা হচ্ছে ওষুধ, এটা আমার পুচকের ওষুধ এসছে।
15 থেকে 20 দিন আগে বুক করেছি, ঠিক আছে, আজকে এসছে। ভাবা যায় এত লেট করে না এই ফ্লিপকার্ট মাঝে মধ্যে। ওদের নতুন এইটা দিয়ে এবার এদের চুল আঁচড়ানো হবে। এখানে সব কটা আছে, মিল্কি আছে, এই হচ্ছে ডোডো, এই হচ্ছে সাফি আর জাগ্গু। আচ্ছা লাড্ডু কোথায়? লাড্ডু লাড্ডু আয়, লাড্ডু আয়, লাড্ডু। এই দেখুন লাড্ডু, লাড্ডু, এই দেখুন লাড্ডুর পেছনে জাগ্গু থাকবেই। জাগ্গু আর লাড্ডু এখন দুই বন্ধু, যেখানে লাড্ডু ওখানে জাগ্গু, যেখানে জাগ্গু ওখানে লাড্ডু। এখন এদের চুল আঁচড়ানো হবে। এই হচ্ছে আমাদের জাগ্গু, এই হচ্ছে আমাদের লাড্ডু, আর এই হচ্ছে আমাদের সাফি। আগে কাকে আঁচড়াবো মা? এই পড়ে গেছে। আগে কাকে? এই ওদের মাও নেমেছে। এই বহুত কামড়ায় এখন। ও খাবারের গন্ধ। যাও তুমি তোমার ঘরে থাকো, আমি তোমাকে একটু পরে আঁচড়াবো, এখন বেরোবে না। বাবা দুই বোন একসাথে বসে আছে, দেখো না, দুটোই সেম। ওরা ভাবছে ওদেরকে খেতে দেওয়া হবে, কিন্তু ওরা জানে না ওদের সাথে কি হবে এখন। এই কদিন চুল আঁচড়ায়নি, কানের এই জায়গাটা আবার জটা ধরে গেছে। এই করে এদের চুল মেনটেন করতে পারছি না। দাঁড়াও, চেল্লায় না, চুলটা আঁচড়াই আগে জাগ্গুর। এই তো বসেছে নিচে। এবার ওকে জানি তো নিজে নিজে আঁচড়ানো যায়, কিন্তু জটটা কাটার জন্য তোমাকে লাগবে। ভালো মেয়ে, ভালো মেয়ে, একটু দুষ্টু, একটু রাগি, কিন্তু ভালো মেয়ে, জানেন তো। হাই তুলে নিল। এ দেখ এখানে একটা দানা পড়ে আছে, কেন কিছু করে, এই দেখ, এই দেখ, এই তো খেয়ে নিল। এখানে ওদের অস্ত্র রাখা আছে, দেখুন। ট্যান ট্যান, কি হবে এটা দিয়ে? কুচুক কুচুক করে নাপি, কুচুক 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 করে কেটেছিলাম কদিন আগে ওর চুলটা। মুখটা দেখুন না, একদম ছোট, সাইডে একদম বেরিয়ে নেই, দেখুন। শোনা বাবা, জট কাটতে গিয়ে যদি আমি পুরো কানটাই উড়িয়ে দিই, বাবা রে আমার সোনা রে, পচি রে, কত পচিয়ে পাচিয়ে কাটতে হয় রে, পুরো জট ধরে গেছে রে। এই দেখুন একটা জটা, এই দেখুন, দেখেছেন পুরো জটা, তোমার মানুষের চুলে ধরে তেমন। কত পটি পাটি করতে হয় বুলিয়ে বালিয়ে। যদি একবার ও বুঝতে পারে ওর সাথে জোর জবরদস্তি হচ্ছে কিছু, ওর রিক্স আছে কিছু কেটে যাওয়ার, মোটেই কাটতে দেবে না। দাঁড়া বাবা, উঁচু কুচু। আগে তো এত দুষ্টু ছিল না, এখন তো তাও দুষ্টামি কমেছে বলে আমি একটু কাটতে পারছি, জানেন তো। বলা যায় না, আবার এক্ষুনি অভদ্রতা আমি আরম্ভ হয়ে যাবে। এই দেখুন, বললাম বলে আরম্ভ হয়ে গেছে। আছে আরেকটা, আছে আরেকটা ছোট, একদম টপ, একদম বাবা এটা বড় হচ্ছে তো, ছোট না, জাগ্গুর মতো ছোট্ট। এই দেখো ছোট্ট, পুরো ন্যাড়া হয়ে গেল। দেখি কানটা এবার বাইরে বেরিয়ে থাকবে, দেখুন কানটা কীভাবে বেরিয়ে থাকবে বাইরে, এবার বড় বড় লাগবে। কানের এই সাইডে চুল ফাঁকা হয়ে গেল, পুরো পুরো ফাঁকা হয়ে গেল, কেমন দেখুন। চুলটাই গজাবে আবার লেটে। এর একটুতেই এরা অ্যাকচুয়ালি 7 ভাই বোন, অল টাইম খোলা থাকে তো, আটকে রাখি না, তো মারামারি দাপাদাপি করে এই জটাটা হয়ে যায়। এবার আমাদের সাফি চুল আঁচড়াবে। আমার পুচুটা, ওর পায়ে 2 দিন আগে লেগেছিল, দেখিয়েছিলাম, এখন একটু একটু করে হাঁটছে, কিন্তু সিঁড়ি দিয়ে ওঠা নামা সব বন্ধ ওর, দেখবেন। এই দেখুন বাবা মায়ের কোলে, বাবা মা ভক্ত, হ্যাঁ মা ভক্ত বান্দর। আগের থেকে পাটা অনেক ভালো আছে। একটু চুলটা আঁচড়ে দে। মানে ডোডোর থেকে কিন্তু সাফি বড়, 1 ঘন্টার বড় হয়তো, কিন্তু ডোডোর 3 ভাগের 4 ভাগের 1 ভাগ হচ্ছে সাফি। সাইজে বাড়েনি ব্যাপার, একদম অরিজিনাল টয় পম, আমাদের টয় পম। আচ্ছা, আপনাদের মধ্যে অনেকে বলেন যে এইটা দিয়ে নাকি ওদের গায়ে লাগে, আসলে গায়ে লাগে না। দেখুন ব্রাশটা কীভাবে ইউজ করতে হয়, ইউজ করার পদ্ধতি আছে। এইভাবে ঢুকিয়ে ওপরের দিকে টেনে তুলে দিলাম। আর ওদের গায়ে এত লোম নাই, ব্রাশ পুরো ঢোকে না গায়ের মধ্যে, তো ওরা যখন এমনি চিল্লায় না, ওটা বদমাইশি করে চিল্লায় ওরা। দাঁড়াও, একদম দুষ্টামি না, দাঁড়াও, একদম দুষ্টামি না। দেখেছেন, আমার ড্রিম বাচ্চা হোক। প্রপার চুল আঁচড়ে, চুল কাটিং করলে না, ঘরে মনে হবে একটা ছোট টেডি ঘোরাঘুরি করছে। আর ওর জটাটা তুলনামূলক কেন কম ধরেছে জানেন? কারণ হচ্ছে ও মারামারি করে না, ও কারোর সাথে খেলে না। জাগ্গু কি মিল্কির সাথে মারামারি করে, ডোডোর সাথে মারামারি করে, সবার সাথে মারামারি করে। ওর কম চুল থাকাকালীনও ওর জট পড়ে যাচ্ছে। এটা খুব কম খেলে, নায়ের মতো খেলে, দিনে 1 ঘন্টা হয়তো খেললো। একা থাকতেই পছন্দ করে ও সবসময় নিজের মতো, তাই জন্য জটটাও একটু কম ধরে। বাট তাও চুল না আঁচড়ালে জট ধরে যাবে। ডোডোর যাচ্ছে তাই অবস্থা, মুখটা দেখুন পুরো ভাল্লুকের মতো লাগছে, কিন্তু ওর রহস্য এইখানে লুকিয়ে আছে। একদম চুল আঁচড়াতে চায় না, আঁচড়াতে দেয় না, তাই জন্য এরকম অবস্থা। 2 জন মিলে ডোডোকে আঁচড়াতে হচ্ছে। তো অ্যারোস্টোকেট কুকুর বলুন তো, চুল আঁচড়ানোর জন্য 2টো চাকর রেখে দিয়েছে। এরকম বড়লোক কুকুর দেখেছেন? চুল আঁচড়ানোর জন্য 2টো মানুষ রেখে দিয়েছে।
বলতে নেই। ছোট বাচ্চা। দেখুন ডোডোর মধ্যে একটা ব্যাপার আছে কিন্তু, তাই না? বেচারা চুলটা যদি প্রপার থাকতো মনে হতো আমার হাতে এখন একটা ফুটবল আছে। মা ডোডো লাগবে, ডোডো। দেখুন হাতটা রেখেছে কি সুন্দর বসে আছে, দেখুন হাতটা রেখে, কিছু জানে না, ইনোসেন্ট বাচ্চা। চুমু দিলে খাওয়া যায়। দেখুন ভুল করে তলার দিকে ফোকাস করবেন না, কিন্তু তলায় একটা ব্ল্যাক জামুন আছে। শোনা তো দেখেছেন কত ইনোসেন্ট বাচ্চা, কত হাতটা রেখেছে দেখুন না, কত ইনোসেন্ট, কত কত মায়াবী বাচ্চা। এই সরি সরি সরি, অন্য কিছু দেখে ফেলেনি তো আপনারা। এই সরি, ওটার দিকে কেউ ফোকাস করবেন না। কি হয়েছে তোমার, চেল্লাচ্ছ কেন? দেখো ওখানে টাওয়েলটা নিয়ে ওখানে জাগ্গু খেলছে, সাইডে সাফি শুয়ে আছে, আর এখানে ডোডো চুল আঁচড়াবে না, পালাতে পারলে বাঁচে। আর ওর আজকে দুজন মিলে ওকে ধরেছি, একা পারা যায় না। তুমি ধরো, আমি কানের সাইডের লোমের জটাগুলো আগে কাটি, জটাটা দেখাই আগে। হ্যাঁ দেখুন দাঁড়া, এটা পুরো সাধু বাবাদের যেমন জটা হয় এই সাইডে এখানে হয়ে গেছে, তেমন টাইপের জটা। এই দেখুন এই চুল আঁচড়েও ঠিক করা যাবে না, আঁচড়াতে গেলে লাগবে। তাই জন্য এটাকে এখন ট্রিমার দিয়ে এই যে এই জায়গাগুলো শক্ত পাথর হয়ে গেছে, ট্রিমার দিয়ে ওড়াতে হবে। একটা থাকলে না সহজে মেনটেন করা যায়, সাতটাকে পাগল। আর এর মতো ব্যাটা হলে আরো ট্যান। বেশি চুল, বাজে চুল কেটে যাবে। দেখুন পুরো জটাওয়ালা চুল, এটাকে এইভাবে সেরা যাবে না এত। এই দেখুন পুরো তুলোর থেকেও শক্ত। আমার ইচ্ছা করে না ওর চুল কাটতে, বাট তাও কাটতে হয়। এটা বুঝতে পারলাম ডোডোর চুল একবারে কাটা অসম্ভব, আমাদের ধরে থাকতে দিচ্ছে না, মা ধরতে পারছে না, ওর ব্যাপার আছে, ছেলে বলে কথা। তো এখন ডোডোর থেকে পোস্টপন্ড হয়ে চুল কাটা। এখন দেখুন আরেকটা বাড়ির ছেলে, যার এখন আমি চুল আঁচড়াবো, বাড়ির সব থেকে বড় ছেলে। আর ডোডো দেখুন কোথায় গিয়ে লুকিয়েছে, দেখতে পাচ্ছেন? ওই দেখুন ব্যাটা লুকানোর জায়গা খুঁজছে, কোথায় ঢুকেছে দেখুন। চুল আঁচড়াবে না বলে ওইখানে দুটো ব্যাগের মাঝখানে গিয়ে ঢুকেছে, কেউ দেখতেই পাচ্ছে না, খুঁজেই পাচ্ছে না। এইভাবে নেবো, এইভাবে পুজু করে চুল আঁচড়াবো। একে তো একাই আঁচড়াবে। এ ডোডোর মতো দুষ্টামিও করে না, না আমাকে কিছু বলে, চুপ করে নিজের জায়গায় থাকে, পুচুক করে চুল আছে। ভদ্র বাচ্চা, বাড়ির ভদ্র বাচ্চা। আমাদের লাড্ডু, ওকে যখন ইচ্ছা খাওয়াও যায়, কারণ ওর লাড্ডু। এই দেখুন আমি খাচ্ছি ওকে। লাড্ডু কে খাবেন, লাড্ডু কে খাবেন, হা করুন তো, আমি লাড্ডু দেবো, খেতে দেবো। কে খাবেন, হা করুন, করে বড় হা করুন, এইভাবে খাবেন, হা করুন, হা করুন দিচ্ছে। যাও টুপুক 3 জনকে লাড্ডু খাওয়ালাম। চলুন লাড্ডুরও চুলটা আছড়েন। তো আপনাদের মধ্যে যারা আগের দিনের লং ভ্লগে কমেন্ট করেছিলেন নাম নেওয়ার জন্য, তাদের মধ্যে আমি কয়েকজনের নাম নিচ্ছি। শিল্পী কমেন্ট করেছিল। তো হাই শিল্পী, কেমন আছো তুমি? দাদা আমার নামটা নিচ্ছা। অর্জুন, খুব সুন্দর নাম। ত্রিধা বাসু, তোমার নামটাও নিলাম। দাদা তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও। অগ্নিশ ভট্টাচার্য ভাই কমেন্ট করেছে, থ্যাংক ইউ ভাই, নামটা তোমার অনেকটা ইউনিক, আমি তোমার ভিডিও দেখি। হ্যাঁ হ্যালো রিয়া, থ্যাংক ইউ রিয়া কমেন্ট করার জন্য। তুমি আমার নামটা নাও না, এবার তো আমার নামটা নিও। আমার নাম পিয়ালি, প্লিজ এবার নামটা নিও। আর তোমার ভিডিও খুব পছন্দ, তোমার ভোগগুলো খুব কিউট, পুরো সব গোলগাপ্পা, রসগোল্লা, লাড্ডু সবগুলো অনেক কিউট। হাই পিয়ালি, এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। দাদা আমার নামটা নিও, আমার নাম বৃষ্টি দাস। হাই বৃষ্টি। স্নিগ্ধা, তোমার নামটাও নিলাম। দাদা আমার নামটা পরের ভিডিওতে নিও, আমার নাম মান্টি। আমার ডোডোকে খুব ভালো লাগে, আমার নাম পরের ভিডিওতে না নিলে আমি খুব কষ্ট পাবো। দাদা তুমি কোথায় থাকো? আমার দেখো কোথায় থাকে আমি এখন সেই জায়গাটা রিভিল করব না, কারণ প্রচণ্ড প্রবলেম হচ্ছে রিসেন্ট আমার। আচ্ছা তুমি যেখানে থাকো সেটাও আমি বলছি না, কারণ প্রবলেম হয়। আমার নাম নিও, আমার নাম হচ্ছে তানভি কুন্ডু। হাই তানভি। আচ্ছা শুভজিৎ সেন কমেন্ট করেছে ওর নামটা নেওয়ার জন্য, এতবার হাত জোর করতে হবে না ভাইটি আমার চোখে পড়লে আমি নিশ্চয়ই নেব। নেক্সট ভিডিওতে যারা চান বড় ভিডিওতে আমি আপনাদের নাম নিই, আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, শর্টে নয়, রিসেন্ট বড় ভ্লগে কমেন্ট করবেন, শীঘ্রই আপনার নামটাও নেব। আচ্ছা প্লিজ আমার নামটা নাও, 3 সপ্তাহ ধরে বলছি। আমার নাম ইন্দ্রাকি বোস। হ্যাঁ ইন্দ্রাকি, তোমার নামটা নিলাম। আজকের ভিডিওতে এই কজনের নাম নিলাম, যারা চান নেক্সট ব্লগে আপনাদের নাম নিই তারা এই লং ভিডিও নিশ্চয়ই কমেন্ট করতে পারেন। আজকে আমি প্রচণ্ড টায়ার্ড। চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আপনাদের এরকমই ফ্যামিলি ব্লগ টাইপের ভিডিও, আর্ট ভিডিও আর ডগিদের নিয়ে এরকম আর কি সুন্দর বলতে পারি না, যেমনই হোক
খিচুড়ি মার্কা ভিডিও দেখতে পছন্দ হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সব কটা পুচকে শুয়ে পড়েছে, আমি একটু পরে ঘুমাবো এডিট কমপ্লিট করে। এখন বাজে রাত 12টা। চলুন টাটা।